আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি জিনিস দেখাবো। এই গতকালকেও এই বিলটা আপনার পুরাটা বিল কোনো পানি ছিল না, শুধু ধান আর ধান ছিল। এই যে দেখেন টানে ওই সব জমিনে যেরকম ধান, এই যে এই সবগুলা পুরা বিল লয়ে আপনার ধান আর ধান ছিল। এই দেখেন এখন গতকালকে সারা রাত্রের বৃষ্টিতে পুরা বিল পানি দিয়ে একদম সাদা হয়ে গেছে। অনেক মানুষের ধান ক্ষতি হয়েছে। এই যে এই সমস্ত ক্ষেত, এই যে এখানে ক্ষেত, ওই যে গাছ দেখা যাচ্ছে ওই গাছ পর্যন্ত, তাছাড়া ওই যে ওইখানে গাছ দেখা যাচ্ছে ওই গাছের থেকে আরও দূরে দূরে পর্যন্ত শুধু ধান ক্ষেত ছিল। আর ধান অনেক বড় বড় ধান ছিল, মানে আর 15-20 দিন পরে আপনার ধানের ওই গজাইতো। এখন তো কালকে সারা রাতের বৃষ্টিতে ধান একদম শেষ। এখন আল্লাহ যা করে, এদিকের মানুষের দুর্দশা শেষ নাই। এই যে দেখেন ধান ক্ষেত কেমনে পানির তলে যাইতেছে, ডুবতেছে, সব দেখেন আপনারা। এই যে এই পুরা বিলে অর্ধেকটা বিলে আপনার ধান ছিল, আর এই ধানগুলা মানুষে কামলা দিয়া 300 টাকা কাটা রোয়া, এরপরে সার বিষ আছে, কত কিছু কষ্ট করলো, তারপরেও এখন থেকে পুরাটা বিল পানির নিচে। এখন কি আর করবো বলেন, আমাদের ভাগ্যে লেখা ছিল এমন ঘটনা ঘটবো, তাই করছে। নাহলে কে জানতো যে ধানগুলো এত বড় হওয়ার পরে এইভাবে নষ্ট হয়ে যাব। এখন আমাদের ছত্রবিলের পাড়ের যে কৃষকগুলো আছে সবার মাথায় হাত। এই যে দেখেন এই যে ধান ক্ষেতগুলো যে ডুবতেছে, কত সুন্দর সুন্দর ধান ক্ষেত ছিল, আর এই যে এইখান দিয়ে পানি যাইতেছে। আজকে সারাদিনের ভিতরে সব পানি যে টানের জমিতে এইগুলোর মধ্যে উঠে পড়বে, তারপর এইগুলো ডুবে যাবে। এইবার ধানের দুর্ভিক্ষ লেগে যাবে, যে ভাব দেখা যাইতেছে। এই যে দেখেন পানি নামতেছে। সকালে আরও প্রচুর পানি ছিল এখানে, সামনে আবার অনেক মানুষ মাছ ধরতেছে। ওই যে ওই টানে জমিতে ওইখানে ফিশারি ছিল 2-3টা, ওই ফিশারি আপনার পানিতে তলায় গেছে। এখন ওই ফিশারি যা মাছ ছিল সব মাছ এই যে এই জায়গা দিয়া ওই জায়গা দিয়া সব কান্দা নামতেছে। আর আপনারা তো জানেন এই যে আমার গরু ছিল অনেকগুলা, আর এই বিল পানিটা ভরার কারণে গরু নিয়ে প্রচুর সমস্যায় আছি। এখন গরু খাওয়াইতে পারতেছি না কোনো জায়গায়, আর যার কারণে যে এই রাস্তার মধ্যে গরু নিয়ে দাঁড়ায় রয়েছি আমি, আমার ভাই আছে, আরও আরেকজন আছে, সবার গরু এই যে এই সড়কের মধ্যে এখন ঘাস খাইতেছে। এখন তো এখানে তো আর বেশি দিন খাওয়ানো যাবো না, এখানে আজকে বা কালকে খাইলেও পরবর্তীতে কি করো এটা তো আল্লাহ মাবুতি ভালো জানে। এই যে দেখেন সড়কের ভিতরে এই চারা গাছের ভিতরে গরু নিয়ে দাঁড়ায় রয়েছি। কি করব, এই পুরা বিল পানি দেওয়া ভরে গেছে। আর এই বিলে ছিল ওই দূরে, ওই যে সামনে একটা গাছ দেখা যায়, ওই যে এই গাছটা তো একদম মাঝখানে, এর আরো অনেক দূরে ওই যে কতগুলো গাছ দেখা যাইতেছে, ওই গাছগুলোর কাছে গরু নিয়ে যেতে হইতো প্রতিদিন। ওই দিকে গাছ ছিল, ওই দিকে খাওয়াইতাম। আর এখন এই যে এই কাছে এই পানি দেওয়া ভরে গেছে, আর ওই গাছ তলে কেমন পানি হইতে পারে বুঝতেই তো পারতেছেন। তাই এই যে এই রাস্তার মধ্যে গরু নিয়ে এখন খাওয়াইতেছি। অবশ্য এই যে সামনে যে এই কচুরিপানাগুলো দেখা যাইতেছে, যে এখানে এখানে আমাদের একটা কুসা আছে বড়, আপনার 3-4 বছর আগে বানাইছিলাম গরুরে। এই পানি হইলে ওই ওই দূরে গ্রাম থেকে কচু কাটতে না তারপর গরুরে দিতে হইতো। এখন 3-4 বছর ধরে পানি হয় না, তো যার কারণে কুসাটা তোলা হয় নাই। এই খাদের মধ্যে ডুবাল ছিল, এখন এরা মনে হইতেছে এবারে তুলতে হইব, কারণ গরু তো নাহলে খাওয়ান যাইতো না, না খায় মরব গরু। এখন দেখা যাক আজকে কুসা তুলতে পারি, তারপর কচু কাটা, তারপরে এই যে এই সবগুলা গরুরে দিতে হইব। এই যে এখানে খাইতেছে, ওই ওই জায়গায় খাইতেছে সব।